আসসালামু আলাইকুম। এই মোটরসাইকেলটার চাকার বিয়ারিং নষ্ট হয়েছে। এখন আবার চাকা খুলে দেখবো আসলে বিয়ারিং ভেঙে গেছে নাকি বিয়ারিং অনেক সময় লুজ হয়ে যায়, বল এই হয়েছে, এটা দেখবো। এটার জন্য গাড়ি পিছনে কাঁপে, রানিং চালালে পিছনে গাড়ি কাঁপতে থাকে। তো চাকা আমরা খুলতেছি, খোলার পরে আপনাদেরকে দেখাবো। এটা পুশ করে রাখা লাগবে। আসলে আমরা যেটা চিন্তা করেছিলাম যে বিয়ারিংটা নষ্ট হয়েছে, আসলে বিয়ারিং নষ্ট হয়নি। বিয়ারিংয়ের যে হাউসটা আছে এই হাউজিংটা নষ্ট হয়েছে। আমরা এখন খুলে এটা লেদের কাজের মতো করা সম্ভব না। তোমরা এখন এটা রিপেয়ার করে দেবো, চলার ব্যবস্থা করে দেবো, চলতে থাকবে। এরপরে যখন বেশি সময় পাওয়া যাবে তখন এই চাকাটা লেদ মেশিনে দিয়ে আমরা বিয়ারিংয়ের এখানে বুশ লাগাই নিব, তাহলে আর চাকা আর লড়বে না। আর অপোজিট সাইডের একটা বিয়ারিং নষ্ট হয়েছে, এই বিয়ারিংটা নষ্ট হয়েছে, ছোটোটা চাকার পাম্প সাইড এটা নষ্ট হয়েছে। এটা ওটা পাল্টাও, এই খুলো তারপরে হ্যাঁ রাজু আমাদের বিয়ারিং এখন লাগাচ্ছে। বিয়ারিংটা লাগালে আর বোঝা যাবে। দেখেন বিয়ারিংটা টাইট হয়ে গেছে, চাকা আর নড়বে না। তো মূলত হচ্ছে আসলে বিয়ারিং নষ্ট হলে চাকা অনেক গজে গজে ডানে বায়ে লড়ে, তখন আপনার গাড়ি কাঁপে, পিছনে হোক, সেটা পিছনের চাকায় হোক আর সামনের চাকায় হোক। ওইটা হলে গাড়ির চাকাটা ক্যাঁপতে থাকে, ক্যাঁপলে চালায় হাতে ব্যালেন্স হ্যান্ডেলে বাঁধে, চালায় ভালো লাগে না। বিয়ারিংয়ের পুষ্টা ভিতরে দিলেও পরে মনে থাকবে না। স্পকেটের বিয়ারিং ঠিক আছে, একটা বিয়ারিং আমাদের নষ্ট হয়েছে, তো একটা বিয়ারিং আমরা লাগাবো এখন। হ্যাঁ লাগাই দেবো। স্পকেটের একটা বিয়ারিং লস আলাদা ফ্যান লইছ, দেখি বিয়ারিংটা দেখি। ওটা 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 হ্যাঁ বললো তুমি দাদিও। এটা তো স্পকেটের বিয়ারিং, এটা নষ্ট হয়েছে লরে, আর এটা তো চাকার নষ্ট হয়েছে। আমরা স্পকেটের বিয়ারিং এটা লাগাবো, এটা হচ্ছে নতুন, এটা আমরা লাগাবো। স্পকেটটা দেখি, স্পকেটটা দাও। স্পকেট বিয়ারিং লাগাবো আমরা এখন। এটা বিয়ারিংয়ের সাইড যে লুজ হয়ে গেছে, আমরা 3 দিয়ে লাগাবো। রাজি লম্বা করে লাগাও, লম্বা করে না, এক সাইড দুই সাইডে দাও। দুই সাইড না, তুমি লাগলে 3 সাইডে দাও, কিন্তু একটু কম করে দাও। 3 সাইডে দাও, 3 সাইডে যদি দাও তুমি বুঝছো, তাহলে বিয়ারিংটা লড়বে কম। বা 4 সাইডে দাও। আমি চাইছিলাম যে এরকম গোল করে কাটে চিকন করে, বুঝছো, ব্লেড যেভাবে দেয় না ওভাবে দিয়ে দিতা, তাহলে হয়েছে। 3 সাইডে দাও, অল্প একটা ক্যারফেল দাও, ক্যারফেল দাও দিয়ে তুমি 3 সাইডে দাও। মানে 2 সাইডে দিলে বিয়ারিংটা লুজ থাকতে পারে, লড়বে। এটা বেশি বড় হয়েছে, এটা কাটো, ওটা মাঝখানে কাটো, কাটে 2 সাইডে দাও, আর একটা ছোটো একটা দাও, তাহলে চারটা পড়বো। না এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে কাটো। এটা দিলে মনে করো কিছুদিন এটা ভালো চলবে। ওই যে ওটা পরে আসে না, এটা কাটে দাও, ওই সাইড দাও, কিছুদিন ভালো চলবে। তো মূলত চাকাটা স্লিপ মারাতে হবে, স্লিপও খাই গেছে, পিছনে খাই গেছে অনেকখানি। পরেটা মারতে হবে, পরে লাগাবে। তো একসাথেই এটা আমরা বিয়ারিংয়ের, তখন একসাথে বিয়ারিংয়ের বুশে মেনে নিব। বিয়ারিং ওই সাইডে আছে, মুছে লাগাও, একটু মুছো, তাহলে সাইডে মুছে একটু হালকা ইয়া দাও, মুছে দাও, লাগিয়ে দাও। সোজা করে বসো, দর্শকের মন দেখতেছে, সোজা করে লাগাও। যদি এটা বেশি টাইট করা হয় সেক্ষেত্রে বিয়ারিং হাফ ফাটে যেতে পারে, ওটাও চিন্তা করে লাগাইতে হবে। বাইরে গেছে সেটটা, ওই যে মুখ লইলেই এটা একটু কমে দাও, একটু বেশি হয়েছে। কারণ যেটা অ্যালুমিনিয়ামের হলেও হয়তো বা ফাটবে না, ভিতরে আরেকবার বুশ মারা আছে, সহজে ফাটবে না। কিন্তু অ্যালুমিনিয়ামের যদি বুঝলো হয় তাহলে অবশ্যই বুঝে লাগাইতে হবে। বেশি টাইট দিলে বা বিয়ারিং এক সাইডে যদি আমরা টিন লাগাই দিই তাহলে কিন্তু চাকা এক সাইডে সমস্যা হবে। সেই জন্য চারো সাইডে বিয়ারিং যদি সমান থাকে
ওইভাবে চারি সাইডে দিতে হবে, দিয়ে সমান করে বেয়ারিংটা লাগাতে হবে, লাগাইলে সঠিকভাবে চলবে। কেটে গেছে সাইডে, তা বসাও বসাও, বুঝলাম বুঝলাম, বুঝতে বসাও। ওটা বেশি হয়ে গেছিলো, একদম কেটে বেড়ে গেছে, কারণ তো জায়গা তো শুকনো, ভিতরে একটু লুজ আছে, ভিতরে যে লুজ আছে ওই লুজ তো আর বাইরে থেকে কভার করা যায় না। করতে হলে লেদ মেশিনে নিতে হবে। এই সাইডটা কেটে দাও, ধারালা স্ক্রুটা বললো সাইডে ইয়ে করে কেটে দাও। তো লেদ মেশিন হলে ওরা লেদে লাগায় নিউট্রাল করে, হাত ধরে হাত কেটে দাও, হাত ধরে দাও। হ্যাঁ কিন্তু পাতলা না, ব্লেডের মতো ধারা হয়ে যাবে, সাথে সাথে হাত কেটে যাবে, সেটা সাবধানে বুঝে করতে হবে। হয় শীষ কাজ দাও, শীষ কাজ। আর তাহলে ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি। আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে রনক হোন্ডা সার্ভিস সেন্টার, পূর্ব কাফরুল উত্তর কাফরুল উচ্চ বিদ্যালয়ের সাইনবোর্ডের নিচ দিয়ে ঢুকলেই হাতের বামে গলিতে প্রথম দোকান আমার। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে 01720511958। নাম্বারটা আবার বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01720511958। জি আসসালামু আলাইকুম।